তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বা হাই বলে দাও। এই যে সকাল সকাল বাজারে গিয়ে চিকেন লেগ পিস নিয়ে চলে এসেছি। তো আজকে হবে বিরিয়ানি। মা এই বিরিয়ানিটা রান্না করবে। এখানে হচ্ছে বিরিয়ানির চিকেন চাপ, আর এখানে চলছে বিরিয়ানির প্রিপারেশন। খোলা হচ্ছে। বাহ, দেখে তো খুব সুন্দর লাগছে। দেখা যাক খেতে কেমন হয়। বিরিয়ানি রেডি। আলু নেই। দারুণ।